It's okay if I do video. No, So, no problem. No problem. আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি। ডিউরিং দ্য প্যান্ডেমিক আমরা সবাই লকডাউনে আটকা, আর অ্যাথেন্সে আমাদের এটা সেকেন্ড লকডাউন চলছে। নভেম্বর থেকে এখনও ফেব্রুয়ারি পুরো ফুল মান্থ আমাদেরকে লকডাউন দিয়ে দিয়েছে। চিন্তা করছি বাইরে যাব কি যাব না। যেই এখন স্নো মানে কি বলবো, ঠিক এত বড় বড় করে পড়ছে, মানে বড় বড় বলতে মানে একটু বড় আকারে স্নোফ্লেক্সটা যে পড়ছে অনেক বড় হয়ে পড়ছে, দেখে ভয় লাগছে সত্যি কথা। যদি এরকম কন্টিনিউয়াসলি পড়তে থাকে তাহলে আমাদের একটা ডাবল লকডাউন হয়ে যাবে। কেউ ঘর থেকে বের হতে পারবে না, খাবার কিনতে পারবে না, আল্লাহই জানে কি হয়। ওয়েদার নেক্সট উইকে দেখাচ্ছে খুবই ভালো, তারপরও দেখি কি হয়। আশা করি ভালো হয়ে যাবে। কোনো কিছুই অনেক বেশি ভালো না। এতদিন স্নো করতাম, এখন স্নো কবে যাবে সেটা বলছি। একটু বাইরে যেতে হয়, বাইরে যেয়ে দেখতে হবে মানে কী অবস্থায় দেশের পরিস্থিতি। আপনাদেরকে আমি আপডেট দিতে থাকবো, চলুন আমার সাথে থাকবেন সাথে। ওকে, অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন কী অবস্থা হচ্ছে। সব কিছু সাদা হয়ে গেছে। একটু সামনের দিকে যাই, দেখি কী অবস্থা। একজন স্নোম্যান স্নো বানাচ্ছে, দেখি। আসসালামু আলাইকুম। Afghanistan? Yes. Okay. I think there also you have snow, huh? What? In Afghanistan you have snow also. Yeah. It's okay if I do video. No, So, no problem. No problem. It's nice. এটা হচ্ছে রেস্কিউ টিম, তারা সব জায়গায় ঘুরতেছে, রাত দিন সব জায়গায়। ওখানে অ্যাম্বুলেন্স কেন জানি না, ইমার্জেন্সি কিছু হয়েছে কিনা। না, অ্যাম্বুলেন্স ঘুরছে যেন কোনো সমস্যা হলে তারা করতে পারে। 3 ঘন্টা ধরে এটা বানিয়েছে, বাও, 3 ঘন্টা। Nice, huh? Okay, brother. Bye. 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 Thank you. খুবই খারাপ অবস্থা। একটু দেখি সামনের দিকে যাব, হাঁটাহাঁটি করব। কি অবস্থা দেখে স্লিপ করছি আমি বারবার। দেখুন কি অবস্থা সবাই, মানে বরফের ভারে গাছ থেকে ডাল ভেঙে পড়ে গেছে। আমি অ্যাকচুয়ালি একটু সুপার মার্কেটে যাচ্ছি, কিছু কেনাকাটার দরকার আছে। সব অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার হওয়ার আগেই সব কিনে রেডি করতে হবে। ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছে কেন? এখন ঠিক আছে। বুঝলাম না, এতই পড়ছে রাস্তা। চাচা তো ঠান্ডা লাগে না চাচা? হ্যাঁ, নাম কি চাচা? গ্রিগোরিয়াস।
সিনোপোলস। চাচার মাথার উপরে সুন্দর করে একটুখানি মুকুট, বরফের মুকুট। কেউ খাবেন নাকি কমলা? হ্যাঁ, তাজা তাজা, পাকা পাকা, গাছ পাকা। গাছগুলোর পাতা সব মরে গেছে ঠান্ডায়। ওই যে কত বড় একটা গাছ ভেঙে, আরে কতগুলো গাছ ভেঙে পড়ে গেছে। Why? Why? আমরা অ্যাথেন্সবাসীদের একটা শিক্ষা হয়ে গেল এবার। এই যে আরেক রানী, তার মাথার মুকুট নিয়ে এসে স্টিল দাঁড়িয়েছে। নাম কি? আসপাসিয়া। আচ্ছা, ভিউটা খুব সুন্দর। যদি উপর থেকে তোলা যেত কতটা সুন্দর। কী করবো ভাই, গরিবের তো ড্রোন নাই। এই ওয়েদারে ড্রোন রয়েছে, ড্রোনের গায়ে একটা জ্যাকেট দিয়ে, কম্বল দিয়ে, তারপর ড্রোন উড়ানো লাগতো, তাই না? চাচার ভাই কথা বললাম না, চাচা তো আবার মাইন্ড করবে। চাচা ভালো আছেন? আরে বেটা ভালো আছি, ঠান্ডায় পুরো ককড়ায় গেছে। আরে আপনার কি সুন্দর করে চাদর মতো পরায় দিছে বড় বড়। আর কইস না রে ভাই, এত বছর তো এতছে ভালোই ছিলাম, এখন যে অবস্থা হয়েছে আমি তো পুরো স্ট্যাচু হয়ে গেছি, বুঝছো? সমস্যা নাই, গরম শীত দুইটাই খাইতে হয়। স্নোম্যান রে না কি করে একটা শপিং শেষ, এখন বাসায় যাচ্ছে। প্রচুর ঠান্ডা, মানে বের হয়ে কিছু করা যায় না। আর মোবাইল ধরলে বুঝে নিত, হাতে গ্লাভস পরা যায় না, কারণ একটু পর পর হয়তো ভিডিও অফ করতে হয়, অন করতে হয়। তারপর মিটু কি সুন্দর করে তারা সাজিয়েছে। সবাইকে এখানেই গুড বাই বলতে হয়। দেখা হবে ইনশাল্লাহ। আর যদি গ্রিসের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দেখেন, যদি ভালো নাও লাগে তাও দেখেন।
ভালো না লাগলেও দেখতে দেখতে ভালো লেগেই যাবে অবশ্যই। সো এখনের জন্য বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন ওয়েদার এর চেয়ে বেশি আর খারাপ না হয়। এখনের জন্য এখানে বিদায়, দেখা হবে ইনশাল্লাহ। জুতার কি অবস্থা হয়েছে দেখেন, ভিজে পুরো শেষ, একা মজাও হচ্ছে। ও মাই গড।